দেখ দোস্ত নতুন নামাইছি মজা না? আরে মজা মানে মাখন। দেখে দেখে একটু পিছনে টান তো। আরে দূর মেজাজটাই বিগড়ে গেল। এই চল শালা। চল তোকে আজকে আমি খামো, চল। চল নাস্তা করার মতো করে চল। চল চল। মা, ও মা, কি তুই ডাকস কে? আমারে টাকা দাও। তুই টাকা দিয়ে কি করবি? খাবারটা কিনে খাবো। খাবারটা কিনে খাবি? কয় টাকা লাগবে তোর? মেলা টাকা দাও। এই যে নে তোর মেলা টাকা দিছি, এই যে অনেক খাবার কিনে খাইতে পারবি। কবে যে আর জ্ঞান বুদ্ধি হইব আল্লাহ পাক রব্বুল আলামিন জানে। আমি তো প্রেম থেকে মনে পাবো না। আর দূর বেটা বাদ দে দি, তুই আসিস তোর দান দে। ওরকম ওর মতো মায়ের অভাব আছে বেটা, ভাব দেয় বেশি। আজ এই দেখে ওই যাবি? চল তো, যেখানে যাই সেখানে শালা পিছনে থাকে। এই চল। বিরক্তি কেন? আমার কাছে টাকা আছে। দে টাকা দে, দে টাকাটা দে। তুই আমাকে প্রিয় বন্ধু না, তোরা বন্ধু বানাবো তো, টাকাটা দে। প্রতিদিন নিয়ে আসবি টাকা। বন্ধু দে না দে না টাকাটা দে। বন্ধু বন্ধু দে বন্ধু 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 ভালো লাগে দে। আমার বন্ধু তুই আমার বন্ধু। আরে আরে বন্ধু বন্ধু এই মজা যাতে রইস। হ্যাঁ দোস্ত একটা পানি নিয়ে আসিস। হ্যাঁ বন্ধু, এইভাবে টাকা নিয়ে আসবে প্রতিদিন, বুঝছো? তাহলে তুমি আমাকে বন্ধু। প্রতিদিন তুমি আপন দোস্ত আমার বুঝলে? আসো তোমার সাথে একটু কোলাকুলি করি। আমার নিয়ে আসতেছে, আমরা একসাথে খাবো, বুঝছো? বাহ, তুমি ডান্স দাও দেখে। বাহ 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 বাহ, এক্সিলেন্ট এক্সিলেন্ট। সেই না মাল নিয়ে এসছো? খাবার নিয়ে আসছি। দোস্ত তোর একটা পানি আনতে গেলাম বেটা। আরে পানির কথা ভুলে গেছি দোস্ত। আসছি দেখ খাওয়া ওর একটু দে। না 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 না, ওর খাওয়া লাগবে না, ও পাশে থাকলে পরে খাবি। আরে বাহ বন্ধু। দেখ মানুষ কত খারাপ হইতে পারে। ছেলেটার কাছ থেকে টাকা নিল অথচ খাবার দিতেছ না। তাই মানে কি চাই, ও যদি এবার রাজি না হয় তাহলে মনে করো তুলে লয়ে যাম, ঠিক আছে? ঠিক আছে দোস্ত। তুই আবার আইসস? কি রে? আইসস আবার আইস। এই তুই টাকা আনছস? হ্যাঁ কত টাকা আনছস? আচ্ছা থাক, তোর টাকা লাগবে না, তুই আজকে একটু ডান্স দে তো দেখি ওই দিনকার মতো। ডান্স দে। বাহ বাহ, নাচ, সুন্দর ওর সাথে সুন্দর। নাচ তুই। তুইও নাচ। আরে কঠিন ওর কঠিন, খুব ভালো লাগতেছে। ও নাচ। দুইজনের একই মিল। যাই কর, মালটা কিন্তু জটিল।
ওরে ঘায়াল করতেই হবে, চিন্তা করিস না। দোস্ত ওই সুন্দরী দোস্ত, জটিল যাচ্ছে। আমার মনে দাগ করছিস দোস্ত। শোন, ওকে দুইটা রিসার্চ করতে দিব। মেয়েদের সাথে এরকম করা ভালো না। মা বলছে এগুলো খুব খারাপ কাজ। এই চুপ, পুঙ্খানি করতে এসো না। দেখ মনীষা, বিলুরে আমরা সবাই পাগল করি, কিন্তু ও কত ভালো কথা কয়। এই বিলু, শোনো। তুমি ভালো আছো? ভালো আছে। শোনো, আজ বিকেল 5টায় খালপাড়ে আসবা, মনে থাকবে? আসুন। আচ্ছা, যাই। কি করে তোরা? দেখা করতে চাইছে। কি? কি বলি তুই? যার পিছনে আমি সারা জীবন ঘুরতেছি সে আমাকে পাত্তা দেয় না, আর তোর কথা দেয় না। আসতে কইছিলেন কি করবেন কর। বিল্লু, তুমি আম্বা থাও কেন? ভালো জামা কাপড় পরতে পারো না? ফুল শার্ট, ফুল প্যান্ট পরতে পারো না? কি রে, তুই এত খুশি কে? আমারে এই ফুল লতা জামা আর এই ফুল প্যান্ট কিনে দাও। ফুল হাতের জামা, ফুল প্যান্ট আমি কই থেকে কিনে দেব? কতক্ষণ পর পর আহে এক একটা বায়না নিয়ে, জামা কিনে দাও, পায়জামা কিনে দাও। আমি যে কই থেকে কিনে দেব এটা একবারও ভাবে না। দিদি আমি ফুল প্যান্ট পরছি, ফুলাতলা শার্ট গায়ে দিছি, চুলও কাটাইছি। বিল্লু, তোমার আজকে খুব সুন্দর লাগতেছে।
বিলু, বিলু, সর্বনাশ হয়ে গেছে। বাবা আমার বিয়ে ঠিক করে ফেলছে, আজই খাবিন। বিয়া বিয়া খাবো, বিয়া খাবো, বিয়া বিয়া খাবো, বিয়া খাবো, বিয়া খাবো, বিয়া খাবো। বিলু, তোমার একটু কষ্ট হচ্ছে না? কিসের কষ্ট? বিয়া খাবো। পৌষের এই শেষ বিকেলে যখন নিড়ে ফিরছে ক্লান্ত পাখিরা, যখন ওই ডুবে থাকা নৌকার গলুই চুপচাপ বসে আছে জোনাক রাতের প্রতীক্ষায়, বাঁশ ঝাড়ে বুঝি লেগে গেল পাখিদের বিয়ের উৎসব। উত্তরে বাতাসে সাঁতরে যায় সর্ষের হলুদ গালিচা। তখন এই মন খারাপ করা হলুদ বিকেলের বিষণ্ণ আভায় তোমার নিখাদ ভালোবাসার মতো দুরন্ত মেঠো পথে তুমি কি ঠিক পাচ্ছ মিথিলা? আমি অনন্ত বিশ্বাস সব কিছু ছেড়ে ছুড়ে ভালোবাসার কাছে যাচ্ছি, তোমার কাছে যাচ্ছি। তোমার নাক ফুলে হয়তো এখন ঝিলিক দিয়ে যাচ্ছে বেলা শেষের কাঁচা সোনা রোদ। চাপা আঙুল বিলি কেটে কেটে বদলে দিচ্ছে চুলের তিমির বিন্যাস। কে? ও হচ্ছে আমাদের গ্রামের পাগল ছাগল। রূপোর কলসে ভরে রেখেছি চোখের জল। আজ আমি তোমায় স্নান করাবো। অন্ধকার মিশিয়ে পাঁজরের হাড় পুড়ে কাজল করেছি তোমার চোখে। আমি আজ কাজল পরাবো। অঙ্গে তোমার জ্যোৎস্না হলুদ মেখে দিয়ে অহংকারী সূর্যকে বলবো, নে প্রণাম কর হারামজাদা। সূর্য তোমায় প্রণাম করে চলে যাবে অস্তাচলে, ভুল বুঝতে পারা কোনো অপরাধী বালকের মতন।
ছেলেবেলায় নাকের ডগায় বিন্দু বিন্দু ঘাম দেখে আমার মা বলতেন, ছেলের আমার বউ আদুরে কপাল। মায়ের কথার শৈল্পিক রূপ দেখে আমি আজ অন্ধ হব।